সন্টু বড়? সন্টু বড়? তাহলে কি? ও তো ওইখানে গিয়ে বলো। সন্টু কি ছোট না বড়? আচ্ছা সন্টু দাদু কেরম নাক ডাকে? তুমি একটু শুয়ে শুয়ে দেখাও। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ, এবার দেখাও, নাক ডেকে ডেকে দেখাও, চোখ বন্ধ করে দেখো জোরে জোরে। আরেকবার দেখো।